করোনার পর এবার নতুন আতঙ্ক হয়ে উঠছে মাঙ্কিপক্স। প্রতিদিন বিশ্বের নতুন নতুন দেশে ছড়িয়ে পড়ছে রোগটি। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংস্থা সিডিসি জানান, বেশ কয়েকটি অঙ্গরাজ্যে নতুন এই ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। যুক্তরাজ্যে এ পর্যন্ত 90 এর অধিক মানুষের দেহে মাঙ্কিপক্স শনাক্ত হয়েছে। এই পরিস্থিতিতে দেশটির স্বাস্থ্য বিভাগ 20,000 ডোজ ভ্যাকসিন কেনার ঘোষণা দিয়েছে। আক্রান্ত ব্যক্তি ও তাদের সংস্পর্শে আসা ব্যক্তিদের এই ভ্যাকসিন দেয়া হবে বলে জানানো হয়েছে। স্পেনেও বেড়েছে মাঙ্কিপক্সে আক্রান্তের সংখ্যা। দেশটির রাজধানী মাদ্রিদেও অর্ধশত রোগী শনাক্ত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, রোগীর সংখ্যা বাড়তে থাকায় ডেনমার্কের ব্যাভেরিয়ান নর্ডিক কোম্পানির ইমভানেক্স ভ্যাকসিন কিনতে যাচ্ছে স্পেন। বুধবার সংবাদ সম্মেলনে কানাডার স্বাস্থ্য বিভাগ জানায়, মাঙ্কিপক্সে আক্রান্ত ব্যক্তিরা সবাই কুইবেকের। এছাড়াও প্রতিবেশী দেশ পর্তুগালেও বেশ কয়েকজন রোগী নতুন করে আক্রান্ত হয়েছেন। এদিকে দক্ষিণ আফ্রিকার স্বাস্থ্য বিভাগের বরাত দিয়ে সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, এখনই মাঙ্কিপক্সের জন্য গণটিকার প্রয়োজন নেই, তবে ভাইরাসটি নিয়ে আরও গবেষণা প্রয়োজন বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারিক বিন সামিউল, পিজি নিউজ।